গগনপুরে থাকত একটি ছেলে, নাম তার নীরব। সে খুব চুপচাপ থাকত, কিন্তু তার চোখে ছিল অনেক না বলা গল্প। প্রতিদিন বিকেলে নীরব নদীর ধারে আসত, জুতো খুলে প্যান্ট ভাঁজ করে ধীরে ধীরে জলে নামত। জল তার পায়ের চারপাশে মৃদু ঢেউ তুলত, আর ছোট ছোট মাছ তার পাশে ঘুরে বেড়াত। নীরব ফিসফিস করে বলতো, আমি একদিন নদীর গল্প লিখব। নদী যেন তার কথা শুনত। নীরব যতবার ফিসফিস করত, জল ততবার হালকা করে কেঁপে উঠত। একদিন বিকেলে আকাশ ছিল মেঘে ঢাকা। নদীর জল ছিল অন্য দিনের চেয়ে আরও শান্ত, আরও গভীর। হঠাৎ নীরব দেখল জলের ভেতর কিছু একটা ঝিলমিল করছে। সে ধীরে হাত বাড়াতেই জলের বুক চিরে ভেসে উঠল একটি পুরনো বোতল। বোতলের ভেতরে ছিল ভাঁজ করা একটি কাগজ। কাগজ খুলে নীরব পড়ল, যে শোনে নদীর কথা, নদী তাকে নিজের গল্প দেয়। আজ রাতের চাঁদের আলোয় আবার এসো। নীরবের বুক কেঁপে উঠল। নদীর জল তখন যেন মৃদু হেসে উঠল। সে বোতলটা বুকে চেপে ধরে ভাবল, আজ কি তবে নদী তার গল্প বলা শুরু করবে? সেই রাতে চাঁদ উঠেছিল নদীর ঠিক মাঝখানে। রূপালি আলো পড়ে জল যেন আয়নার মতো ঝকঝক করছিল। নীরব চুপচাপ এসে দাঁড়ালো নদীর ধারে। চারপাশে কোনো শব্দ নেই, শুধু জলের নিঃশ্বাস। হঠাৎ নদীর মাঝখান থেকে ভেসে এলো একটি কণ্ঠ, নরম, গভীর আর খুব পুরনো। নীরব। নীরব চমকে উঠল। সে ফিসফিস করে বলল, তুমি কি নদী? জল ধীরে ধীরে ঢেউ তুলল। চাঁদের আলোয় ঢেউয়ের ভেতর একটি অবয়ব গড়ে উঠল। জলের তৈরি এক বৃদ্ধা, চুল লম্বা, চোখে 100 বছরের গল্প। সে বলল, আমি গগনপুরের নদী। যে কথা শোনে তাকেই আমি কথা বলি। নীরব কাঁপা গলায় বলল, আমার তো শুধু গল্প লেখার স্বপ্ন। নদী মৃদু হেসে বলল, তোমার চোখে আছে নদীর ভাষা, তুমি আমার গল্প লিখবে। হঠাৎ জলের ঢেউ উঠে নীরবের পায়ের কাছে এসে থামল। ঢেউয়ের ভেতর ভাসছিল আলোয় মোড়া শব্দ, হারানো হাসি, কাদা স্বপ্ন, পুরনো ভালোবাসা। নদী বলল, এইগুলোই আমার গল্প, যাও লিখে রাখো। যতদিন লেখা থাকবে ততদিন নদী বেঁচে থাকবে। নীরব চোখ বন্ধ করল। তার বুক ভরে উঠল আলোয়। পরদিন ভোরে গ্রামের মানুষ দেখল নদীর ধারে বসে একটি ছেলে লিখছে। তার নাম নীরব, আর কলমে বয়ে চলেছে গগনপুরের নদী।